ঝিনাইদহ জেলার গ্রামীণ জনপদে এখনও হাজার মানুষের যাতায়াতের প্রধান ভরসা কাঁচা সড়ক। আধুনিক অবকাঠামো উন্নয়নের ছোঁয়া লাগলেও জেলার প্রায় অর্ধেক গ্রামীণ সড়ক এখনও পাকা হয়নি। ফলে বর্ষা কিংবা শুষ্ক মৌসুমে দুর্ভোগ পোহাতে হচ্ছে মানুষকে, যা দৈনন্দিন জীবনযাত্রাকে কঠিন করে তুলছে। স্থানীয় সরকার বিভাগ বলছে গ্রামীণ সড়ক পাকাকরণের কাজ চলমান রয়েছে, তবে স্থানীয়রা বলছেন দীর্ঘ প্রতিশ্রুতির পরও কাঙ্ক্ষিত উন্নয়ন কার্যকর হয়নি। ঝিনাইদহ থেকে ফয়সাল আহমেদের প্রতিবেদন। ঝিনাইদহের প্রত্যন্ত গ্রামে ঢুকলেই চোখে পড়বে এমন বাস্তবতা, যেখানে মানুষের যাত্রাপথ এখনও নির্ভর করে কাদা ধুলোর উপর। রাস্তা কাঁচা হওয়ার কারণে শ্রমজীবী, শিক্ষার্থী সহ হাজারো মানুষ প্রতিদিন এই দুর্ভোগের শিকার হচ্ছেন। বর্ষায় কাদা পানিতে একাকার আর শুষ্ক মৌসুমে ধুলোর ধূসর যন্ত্রণা যেন প্রতি মুহূর্তেই চ্যালেঞ্জের মুখে ঠেলে দিচ্ছে দৈনন্দিন জীবনযাত্রাকে। উন্নয়নের হিসাব নিকাশের পিছিয়ে পড়া লাখো মানুষের ভোগান্তি দূর করতে অগ্রাধিকার ভিত্তিতে এসব গ্রামীণ সড়কগুলো উন্নয়ন সহ পাকা করার দাবি স্থানীয়দের। রাস্তায় কাদা ধুলো বালি থাকে, আমাদের বৃষ্টির সময় ঝামেলি, এই শুকনো সময় আসলে ঝামেলি। কত চাষা আইলো, কত চাষি আইলো, কত খালু আইলো, তাকেও পাকা করে দিল না। ফসলাদি নিতে কষ্ট হয়, কাঁচা বৃষ্টির সময় যখন বৃষ্টি এই সময় আসে এটুকু খুব কাদা হয়, বুঝেছেন। স্থানীয় সচেতন মহল বলছেন, উন্নয়নের মূল স্রোতধারায় ঝিনাইদহের প্রত্যন্ত গ্রামগুলো দ্রুত যুক্ত করতে পারলেই উন্নয়ন সমভাবে করা সম্ভব। সড়ক ব্যবহার করবে পাকা সড়ক, আর অর্ধেক মানুষ কাঁচা সড়ক ব্যবহার করবে, এটা আসলে হতে পারে না। তো এই সড়ক নির্মাণের ক্ষেত্রে যে পরিকল্পনাটা করা হয়, বিশেষ করে ডিপিপি যখন তৈরি করা হয়, সেটা অবশ্যই গুরুত্ব সহকারে এটা মাথায় নেওয়া উচিত। এলজিডি কর্তৃপক্ষ বলছে জেলায় কাঁচা সড়কগুলো অগ্রাধিকার ভিত্তিতে পাকা করা হবে। বিভিন্ন প্রকল্প আছে, যে সমস্ত প্রকল্পের মাধ্যমে প্রতিনিয়ত রাস্তা পাকাকরণ হচ্ছে। তো আমি মনে করি যে আগামী যেভাবে আমাদের গ্রামীণ অবকাঠামো উন্নয়নের কাজ চলমান আছে, আগামী কয়েক বছরের ভিতরে যে আপনি যে দুর্ভোগের কথা বললেন, এই দুর্ভোগ আর থাকবে না। স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের দেওয়া তথ্য মতে ঝিনাইদহের 6টি উপজেলায় মোট গ্রামীণ সড়ক রয়েছে 5,646 কিলোমিটার। এর মধ্যে এখনও কাঁচা রয়েছে 2,668 কিলোমিটার। এসএটিভি নিউজ ডেস্ক।